ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে দেখাবো এই সিঙ্গারের যে ওভেনটা রয়েছে, এটা আপনার হলো 30G6B8। দেখতে পাচ্ছেন এটা মডেলটা 30G6B8। এটা আপনার সিঙ্গারের মধ্যে সবচেয়ে ভালো একটা ওভেন। এটা আপনারা কিভাবে চালাবেন এটা আমি আজকে দেখে দিব। আচ্ছা, আপনার যখন প্লাগে সুইচটা দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে আপনার ডিসপ্লেতে শো করবে। এটা সবসময় আপনার এই লাইটটা থাকবে। এরপর এরকম ডিসপ্লেতে আলো আসার পর আপনারা করবেন কি, এটা ওপেন করলেন। এরপর আপনারা এই যে যেটা রয়েছে এই যে এই রাবারটা দিয়ে নেবেন, এরপর দিবেন আপনার হলো এই যে ট্রেটা রয়েছে, ট্রেটা দিবেন। ট্রেটা এইভাবে সমানভাবে সুন্দরভাবে বসবে, অর্থাৎ নড়বে না। যখন এইভাবে সুন্দরভাবে বসে যাবে তখন আপনারা এইভাবে সুন্দরভাবে আপনারা প্লাগে এটা বসে নেবেন। এবার সুন্দরভাবে আপনারা বসে নেবেন প্লেটটা। রাখার পর আপনারা এই বাটিতে আপনি ধরেন আপনার খাবার গরম করবেন, এই জন্য আপনার ওভেন প্রুফ যে কাঁচের সিরামিক বাটিগুলো পাওয়া যায় এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন হওয়ার পর এরকম একটা ডিসপ্লেতে আলো শো করবে। এরপর আপনারা এই যে রয়েছে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন বলে একটা স্টার্ট বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে স্টার্ট বাটন। এটাতে এক চাপ দিলে আপনি 30 সেকেন্ড করে বাড়বে, অর্থাৎ খাবার গরমের জন্য আপনার 2, 4, 5, 6 মিনিট 10 মিনিট লাগলো, আপনি এখানে একবার করে প্রেস করলে 30 সেকেন্ড, দুইবার প্রেস করলে 1 মিনিট, এইভাবে বাড়ায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি স্টার্ট বাটনে দিলাম, যখনই একবার দিব 30, দুইবার দিলে 1, 1.5, 2, 2.5, 3, 4.5, 3.5, 4, 4.5, 5, এইভাবে আপনারা করে নিতে পারবেন। তারপর জাস্ট অটো স্টার্ট হয়ে যাবে, এইভাবে আপনারা স্টার্ট করে নিতে পারবেন। দেখতে পাবেন লাইট জ্বলছে, অত ভিতরে ঘুরছে, অর্থাৎ এবার স্টার্ট হয়ে যাবে। আর আটকানোর জন্য একবারে স্টপ বাটনে একবার দিবেন, দিলে দেখবেন যে এইভাবে সিগনালে নড়বে। আপনারা খুলে এটা দেখতে পারবেন যে খাবারটা কি অবস্থা আছে, পুড়ে গেল কি না আপনারা দেখে নেবেন। নিয়ে যদি আপনাদের লাগে তাহলে আপনারা স্টার্টে দিবেন, তাহলে এখান থেকে শুরু হবে। আর যদি না লাগে আপনারা স্টপ করে দিবেন। আমার লাগছে না এই জন্য আমি স্টপ করে দিলাম। এইভাবে আপনারা করে নিতে পারবেন। এছাড়াও আপনার টাইমার রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে আপনার টাইমার। খাবার গরম করার জন্য আপনার 30 সেকেন্ড বা 1 মিনিটই যথেষ্ট। এছাড়া আপনার টাইমার দিতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে টাইমার বলে একটা অপশন রয়েছে। যদি বেশি সময় লাগে আপনারা এই টাইমার দিবেন, দেওয়ার পর এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মিনিটে রয়েছে আর সেকেন্ডে রয়েছে। আপনি যদি 10 মিনিট দিতে চান সেক্ষেত্রে উপরেরটা দিবেন 10 মিনিট, 20 মিনিট। যদি আমি 1 মিনিট করে দিই সেক্ষেত্রে দিয়ে 1 করে দিতে পারবেন, 21, 22। যদি সেকেন্ড যদি দিতে চাই 10 সেকেন্ড করে 10, 20, এভাবে সেকেন্ডে আপনারা দিবেন। তারপর আপনারা চাইলে স্টার্ট দিতে পারবেন। যাই হোক আমি ক্যান্সেল করে দিলাম। এরপর যেটা দেখাবো এভাবে আপনারা 2, 4, 1 মিনিট 5 মিনিট যা লাগবে আপনারা এইভাবে টাইমটা সিলেক্ট করে দিতে পারবেন, খাবার গরম করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আপনার হলো যদি কেক, বিস্কিট বা গ্রিল করবেন সেক্ষেত্রে আপনার প্রথমে কনভেকশনে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন কনভেকশন বলে একটা রয়েছে, প্রথমে আপনারা কনভেকশনে দিবেন। যখন কনভেকশনে দেবে 110 ডিগ্রি আসবে, এখানে আপনারা 170 করে নেবেন, বারবার প্রেস করবেন। 20, 30, 40, 50, 60, 70, এভাবে ঠিক 170 ডিগ্রি করে নেওয়ার পর আপনারা টাইমটা দিয়ে দিবেন। আপনার গ্রিল করতে মোটামুটি 20 মিনিট টাইম লাগবে বা 25 মিনিট যেটা লাগে দিয়ে নেবেন। এই 20 মিনিট দিয়ে দিচ্ছি, দিয়ে আপনারা জাস্ট স্টার্টে দিলে আপনারা এই যে স্টার্টে দিয়ে দিচ্ছি, স্টপে দিচ্ছি সরি, স্টার্টে দিলে আপনার ওখান থেকে শুরু হবে। আবার দেখাচ্ছি, দেখেন প্রথমে আপনি কনভেকশনে দিবেন, দেওয়ার পর এখানে আবার প্রেস করবেন, করার পর আপনারা 170 করে নেবেন। নেওয়ার পর আপনার ধরেন যে 20 মিনিট লাগবে, 20 মিনিট বা 25 মিনিট লাগলে আপনি 1 করে বাড়াতে পারবেন। এবার 25 মিনিট বাড়ায় নেবেন, নিয়ে আপনার এই যে স্টার্ট বাটন রয়েছে স্টার্টে দিলে এখান থেকে আপনার শুরু হয়ে যাবে। অর্থাৎ গ্রিল করেন বা কেক বিস্কিট করেন যেটাই করেন আপনারা এইভাবে করতে পারবেন। বা 15-20 মিনিট পর আপনারা খুলে চাইলে এভাবে দেখতে পারেন যে ভিতরে কী অবস্থা, পুড়ে গেল কিনা দেখে আপনারা চাইলে স্টার্টও দিতে পারেন, ক্যান্সেলও দিতে পারেন। তো স্টার্ট দিলে এখান থেকে শুরু হবে, আর যদি স্টপ দেন একবার দিলে হবে, আর দুইবার যখন দিবেন ক্যান্সেল হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আপনারা গ্রিল করেন, ট্রান গ্রিল অর্থাৎ হলো শিক কাবাব, এতে দেখতে পাচ্ছেন আপনার কনভেকশন ট্রান গ্রিল লেখা আছে। এটা আপনার শিকের মধ্যে পিস পিস করে দিয়ে আপনারা ওখানে দিয়ে এই অপশানটা দিলেই সিলেক্ট করে নেওয়ার পর মিনিটটা দিয়ে দিবেন, দিয়ে স্টার্ট দিলে আপনার ট্রান গ্রিলটা শুরু হয়ে যাবে। এইভাবে আপনারা করে নিতে পারবেন শিক কাবাবটা। আর এছাড়া অটো মেনু রয়েছে, এখানে আপনার কেক বানালে এখানে আপনার ওয়েট দিতে হয়, কত গ্রাম দিবেন, দিয়ে আপনারা স্টার্ট দিলে এমনিতেও হয়ে যাবে। তো এইভাবে আপনারা করবেন।
আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।